বন্ধুরা, আজকে যে গাড়িটি রিভিউ দিলাম নিশান ক্যারি বয়, আমার জীবনে এই গাড়ি চালাইনি আমি। আর সবচেয়ে মজার ব্যাপার, এটা যত বড় পাহাড় পর্বতে যান গাড়িটি আটকে থাকবে না। গাড়ি ফোর হুইল লাগানো এবং ম্যানুয়াল গিয়ার। বাংলাদেশের টেকনাফ থেকে তেতুলিয়া যে কোনো জায়গায় যেতে পারেন ইনশাল্লাহ। আর গাড়িটি রিভিউ দিলাম সুন্দরভাবে, আপনারা দেখবেন। আর যদি গাড়িটি ভিডিও ভালো লাগে, ডিসক্রিপশনে নাম্বার দেওয়া থাকবে, সেই নাম্বারে যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম, আলমকার ব্লগ থেকে আবার আর একটি পুরাতন গাড়ির ভিডিও নিয়ে চলে আসলাম। নিশান ক্যারি বয়, যার মডেল ইয়ার 2005, রেজিস্ট্রেশন 2020, সিসি 3200, ডিজেল চালিত ইঞ্জিন। এই গাড়িটির ভিতরে এবং বাইরে যে কন্ডিশন রয়েছে সে কন্ডিশনগুলি তুলে ধরবো এবং সুন্দরভাবে গাড়িটি রিভিউ দেওয়ার চেষ্টা করবো। আর এই গাড়িটি কাগজপত্র আপ টু ডেট। আর গাড়িটি ক্রয় করার পর টাচ আপ রং করানো হয়েছে, টুকটাক কাজ করানো হয়েছে। গাড়ি নেবেন আর চালাবেন। আমার চ্যানেলে যারা নতুন, এখনও সাবস্ক্রাইব করেননি, তারা সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল বাটনটা বাজিয়ে দেবেন। নতুন নতুন আপডেট ভিডিও দেওয়ার সাথে সাথে নোটিফিকেশনটা পেয়ে যাবেন এবং নতুন নতুন ভিডিও দেখতে পারবেন। আর ভিডিওটি যদি ভালো লাগে লাইক এবং শেয়ার করে দেবেন। চলুন ভিডিওটি স্টার্ট হয়ে যাক। বন্ধুরা, আমি যে গাড়িটি দেখাচ্ছি এই গাড়িটা হলো নিশান ক্যারি বয়, যার মডেল ইয়ার 2005, রেজিস্ট্রেশন 2020, সিসি 3200, ডিজেল ইঞ্জিন। একেবারে ফ্রেশ কন্ডিশনে দেখতে পাচ্ছেন। যারা আছেন প্রজেক্টের জন্য গাড়ি খুঁজতেছেন অথবা পার্সোনাল কোম্পানির জন্য গাড়ি খুঁজতেছেন, তারা এই গাড়িটি দেখতে পারেন এবং একেবারে কম প্রাইজে পানির দামে। সামনের অংশ দেখতে পাচ্ছেন, সামনে এবং পিছনে বাম্পার লাগানো আছে, বাম্পার লাগাতে হবে না। এবং প্রতিটা বিট এখনও অরিজিনাল আছে বাম্পারের, দেখতে পাচ্ছেন স্টিলের যে বিটগুলি এখনও অরিজিনাল। এবং ডান পাশে যে হেডলাইটটা দেখতে পাচ্ছেন, হেডলাইটটা অরিজিনাল এবং ইন্ডিকেটার এবং পার্কিং লাইটটা অরিজিনাল আছে। এবং সামনের যে গ্রিলটি দেখতে পাচ্ছেন, গ্রিলটা নিশান ব্র্যান্ডের অরিজিনাল গ্রিল। এবং বাম পাশে যে হেডলাইট এবং ইন্ডিকেটার লাইট অরিজিনাল আছে গাড়ির সাথে। এবং ফগ লাইট লাগানো আছে দুইটি, দেখতে পাচ্ছেন। এবং গাড়িটি 15 সিরিয়ালের গাড়ি। এবং সামনের যে বনেটের অংশ দেখতে পাচ্ছেন একেবারে ফুল ফ্রেশ। এবং সামনের এবং পিছনে গ্লাস অরিজিনাল আছে এবং ছাদের অংশ একেবারে ফ্রেশ কন্ডিশনে আছে। বন্ধুরা, গাড়িটি কোথাও অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই, কোনো স্কেচ নেই। গাড়িটি টুকটাক কাজ করানো হয়েছে ক্রয় করার পরে। এবং বাম পাশে ভিউটা দেখতে পাচ্ছেন, বডির ভিউটা একেবারে ফ্রেশ। বাম দিকের অ্যালোরিং এবং চাকা ইনশাল্লাহ ভালো আছে। এবং এই বিটগুলি এখনও অরিজিনাল নিশান ব্র্যান্ডের। এবং বাম দিকে যে লোকাল গ্লাসটা অরিজিনাল এবং রেইন শেডগুলি পরে লাগানো হয়েছে। এবং দেখতে পাচ্ছেন নিচে একটি পাওদানি লাগানো আছে, অরিজিনাল পাওদানি। এবং বাম পাশে গ্লাস দরজার এবং পিছনের দরজার গ্লাস অরিজিনাল এবং প্রতিটা বিট অরিজিনাল পেয়ে যাবেন। এবং দরজার প্যাডটা দেখতে পাচ্ছেন একেবারে ফ্রেশ। গাড়িটি ফোর হুইল আছে এবং ম্যানুয়াল গিয়ার দেখতে পাচ্ছেন। এবং এই বিটগুলি এখনও অরিজিনাল আছে বন্ধুরা, দেখতে পাচ্ছেন। এবং দরজার যে বিটগুলি দেখতে পাচ্ছেন একেবারে অরিজিনাল, কোথাও খোলা কাটা নাই। এবং এই বিটগুলি সম্পূর্ণ অরিজিনাল। আমি গাড়িটি যতটুকু যা আছে আমি দেখাবো। এবং দেখতে পাচ্ছেন দরজার প্যাডটা একেবারে ফ্রেশ এবং বাম দিকে গ্লাস অরিজিনাল আছে। এবং ড্যাশবোর্ডের ভিউটা দেখতে পাচ্ছেন একেবারে ফ্রেশ। এসির উইন্ডোগুলি ভালো আছে এবং এসি কমপ্লিট আছে। এবং গাড়িটি ফোর হুইলও আছে, গিয়ারও আছে, দুইটি আছে। এবং এখানে যে রেইন শেডগুলি এখনও অরিজিনাল আছে। এবং বাম পাশের খুঁটি দেখতে পাচ্ছেন, উপরে খুঁটি, মাঝখানের খুঁটি এবং নিচে পাওদানির যে প্যানেলের অংশ একেবারে ফ্রেশ কন্ডিশনে আছে। এবং প্রতিটা গ্লাস নিশান ব্র্যান্ডের। এবং পিছনে দেখতে পাচ্ছেন সিটটা দুইজন আরামে বসতে পারবে এবং সিলিংটা একেবারে অরিজিনাল। এবং লাইট লাগানো আছে, খুবই চমৎকার গাড়ি। বাম পাশের যে দরজার প্যাড দেখতে পাচ্ছেন এবং গ্লাসটা অরিজিনাল লাগানো আছে নিশান ব্র্যান্ডের। এবং এই প্যাডগুলি একেবারে অরিজিনাল আর গ্লাসগুলি ম্যানুয়াল, অটো না। এবং এই বিটগুলি দেখতে পাচ্ছেন বন্ধুরা এখনও অরিজিনাল। গাড়িটা কোনো ধরনের চুল পরিমাণ খোলা কাটা নেই। এবং বাম পাশের খুঁটির অংশ, উপরে খুঁটি এবং নিচের খুঁটি এবং পিছনের
সিটে খুঁটে একেবারে ফ্রেশ এবং চাকা এবং অ্যালোরিং দেখতে পাচ্ছেন খুবই চমৎকার। এবং পিছনের চাকার যে মাঠগার্ডের প্লাস্টিকগুলি এখন অরিজিনাল আছে। পিছন থেকে দেখতে পাচ্ছেন টয়োটা না সরি নিশান ক্যারি বয়। এবং ব্যাকলাইটগুলি দেখতে পাচ্ছেন গাড়ির সাথে অরিজিনাল আছে, চেঞ্জ হয়নি। ডান পাশের যে ব্যাকলাইটটা চেঞ্জ হয় নাই। এবং দেখতে পাচ্ছেন ব্যাকডালাটা দেখতে পাচ্ছেন পিছনে অনেক কিছু নিতে পারবেন প্রজেক্টের। এবং ছাদের অংশ একেবারে ফ্রেশ এবং দেখতে পাচ্ছেন পিছনে গ্লাস অরিজিনাল আছে, পেয়ে যাবেন। এবং পিছনে যে স্টিলের বাম্পারটা এখন অরিজিনাল বন্ধুরা। এবং ডান পাশের ভিউটা দেখাচ্ছি আপনাদের। ডান পাশের যে বডি ভিউটা একেবারে ফ্রেশ এবং ডান পাশে অ্যালোরিং এবং চাকা আলহামদুলিল্লাহ ভালো আছে। এবং পিছনে ডান পাশে সামনে চাকা এবং অ্যালোরিং ভালো আছে। এবং এই চাকার যে মাঠগার্ডের বিটগুলি এখনও অরিজিনাল আছে। লুকিং গ্লাসটা অরিজিনাল এবং প্রতিটা গ্লাস নিশান ব্র্যান্ডের দেখতে পাচ্ছেন সামনে এবং পিছনের যে গ্লাসগুলি অরিজিনাল নিশান ব্র্যান্ডের। এবং সবচেয়ে মজার ব্যাপার এই বিটগুলি এখন অরিজিনাল। গাড়ির যে চ্যানেলের বিটগুলি প্রতিটা বিট এখনও বন্ধুরা অরিজিনাল আছে। এবং গাড়িটির চাবিতে স্টার্ট হয় এবং দেখতেই পাচ্ছেন এয়ারব্যাগ লাগানো আছে। এবং গিয়ারের অপশনগুলি দেখাচ্ছি। এটা হলো 4 হুইল গিয়ার আর এটা হলো ম্যানুয়াল গিয়ার। এবং এসি কমপ্লিট পাচ্ছেন এবং সিলিংটা একেবারে তাজা ফ্রেশ কন্ডিশনে। এবং ডান পাশের যে দরজার প্যাড একেবারে ফ্রেশ এবং গাড়িটি গিয়ারও ম্যানুয়াল এবং দরজাও ম্যানুয়াল। এবং ডান পাশের খুঁটি, সামনের খুঁটি এবং মাঝখানের খুঁটি এবং নিচের প্যানেল এবং দেখতে পাচ্ছেন চমৎকার একটি পাওদানি একেবারে ফ্রেশ কন্ডিশনে আছে। এবং আমি মিটার বোর্ডটা দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন গাড়িটি একেবারে ৭৯,০০০ কিলো গাড়ি চলেছে। এবং ডান দিকের যে প্যাডটা দেখতে পাচ্ছেন একেবারে ফ্রেশ কন্ডিশনে এবং গাড়িটি অটো না ম্যানুয়াল। এবং এই রাবারের বিটগুলি এখন অরিজিনাল বন্ধুরা। আর এর সবচেয়ে মজার ব্যাপার এই বিটগুলি গাড়ির সাথে অরিজিনাল আছে, একেবারে অরিজিনাল বিট। এবং মাঝখানের খুঁটি, উপরের খুঁটি, পিছনের খুঁটি এবং পিছন থেকে সিট কভারটা দেখতে পাচ্ছেন একেবারে ফ্রেশ। সিট কভার লাগানো আছে, লাগাতে হবে না। এবং প্রতিটা সিট এখনও অরিজিনাল আছে, ফ্রেশ কন্ডিশনে আছে। এবং পিছন থেকে ব্যাকডালার ভিউটা দেখতে পাচ্ছেন একেবারে ফ্রেশ এবং ছাদের অংশ একেবারে ওভারঅল একেবারে বন্ধুরা দেখতে পাচ্ছেন হিটপ্রুফ কভার লাগানো আছে এবং হিটপ্রুফ কভারটা অরিজিনাল। এবং এই বনেটের বিটগুলি দেখতে পাচ্ছেন একেবারে অরিজিনাল। এবং বনেটের বিটের সাথে যে রাবারটা দেখতে পাচ্ছেন রাবারটা অরিজিনাল এবং এই বিটগুলি এখনও অরিজিনাল, এই বিটগুলি অরিজিনাল। এবং এই বনেটের এই বিটগুলি অরিজিনাল আছে। ডান পাশের খুঁটি এবং মাস্টার সিলিন্ডার এবং গাড়িটি দেখতে পাচ্ছেন ব্যাটারি। এবং গাড়িটি বন্ধুরা ডিজেল ইঞ্জিন এবং পিছনের ব্যাক সাইডের অবস্থা দেখতে পাচ্ছেন একেবারে ফ্রেশ। এবং এয়ার ক্লিনারটা খুবই চমৎকার এবং দেখতে পাচ্ছেন ইঞ্জিনের কন্ডিশনটা ডিজেল ইঞ্জিন একেবারে ফ্রেশ কন্ডিশনে। এবং বাম পাশের চ্যাসিস গাড়িটির সবচেয়ে মজার ব্যাপার গাড়িটি কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি এবং ইঞ্জিনটা দেখতে পাচ্ছেন ডিজেল ইঞ্জিন। এখানে যে মার্সেলটা দেখতে পাচ্ছেন মার্সেলটা এখনও অরিজিনাল। বন্ধুরা এই গাড়িটি যতটুকু পেরেছি পার্ট বাই পার্ট দেখানোর চেষ্টা করছি, ইঞ্জিন কন্ডিশন, বডি কন্ডিশন যতটুকু পেরেছি দেখানোর চেষ্টা করেছি। এই গাড়িটি হলো নিশান ক্যারি বয়, যার মডেল 2005, রেজিস্ট্রেশন 2020, সিসি 3200 ডিজেল ইঞ্জিন। এই গাড়িতে একেবারে ফ্রেশ কন্ডিশনে। আর এই গাড়িটি আজকের প্রায় 6,50,000 টাকা। আপনারা আসেন গাড়িটি দেখেন, যদি পছন্দ হয়ে যায় ড্রাইভ টেস্টের পরে আলাপ আলোচনার মাধ্যমে দামটি কমানো যাবে। আর বন্ধুরা আপনাদের জন্য কষ্ট করে ভিডিও করে এবং বিভিন্ন গাড়ির ভিডিও দিই, যদি ভালো লাগে লাইক এবং শেয়ার করে দেবেন। চলুন এখন বিদায় নিচ্ছি, পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। আসসালামু আলাইকুম।